আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি রেনাভিট ডিবি প্লাস পাউডার কেন আপনার গরুকে আপনি খাওয়াবেন সে বিষয় সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর গরু ছাগল হাঁস মুরগির রোগবালাই এবং ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। দর্শক, রেনাভিট ডিবি প্লাস পাউডারটি 1 কেজির ফরম্যাটে বাংলাদেশের বাজারে বিক্রয় করছে রেনেটা কোম্পানি, এবং এই রেনেটা লিমিটেডের রেনাভিট ডিবি প্লাস পাউডারটি কিন্তু দীর্ঘদিন ধরে তারা সেল করছে। রেনাভিট ডিবির ভিতরে দেখেন আছে কি: ভিটামিন এ, ভিটামিন ডি3, ভিটামিন ই, ভিটামিন বি2, ভিটামিন বি6, ভিটামিন বি12, ভিটামিন কে3, নিকোটিন অ্যাসিড, ফলিক অ্যাসিড, জিঙ্ক, কপার, ম্যাঙ্গানেজ, সেলিনিয়াম, অ্যামাইনো অ্যাসিড অর্থাৎ মাল্টিভিটামিনস এবং মাল্টি মিনারেলস সমৃদ্ধ ডিবি পাউডার রেনাভিট ডিবি প্লাস পাউডার। এবং দর্শক, খামারি ভাইয়েরা কিন্তু অনেক আগের থেকেই জানে যে এই ডিবি পাউডার মানেই কিন্তু গরু মোটাতাজাকরণ এবং দুধ বৃদ্ধি, দুটো কাজই একই সাথে করে থাকে। রেনাভিট ডিবি পাউডার আপনার ফ্যাটেনিং ষাঁড় গরুকে ব্যবহার করতে পারবেন 100 কেজি বডি ওয়েটে 50 থেকে 100 গ্রাম ওজন বুঝে আপনি খাওয়াবেন। 100 কেজি বডি ওয়েটে 50 গ্রাম করে দিন 1 থেকে 2 বার দিলেই হবে, কিন্তু যদি গাভী গরুর দুধ বাড়ানোর জন্য দেন তখন কিন্তু ডোজ ডাবল হয়ে যাবে, অর্থাৎ 100 গ্রাম করে পার ডে একটা গাভী গরুকে দিলে আপনার গাভী গরুর দুধ কিন্তু নিশ্চিন্তে বৃদ্ধি পাবে। তবে সেক্ষেত্রে অবশ্যই গাভী গরুর ক্ষেত্রে সাথে একটা ক্যালসিয়াম ব্যবহার করবেন। ভালো মানের ক্যালসিয়াম যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু নিশ্চিন্তে আপনার গাভী গরুর দুধ বাড়বে। আর গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে রেনাভিট ডিবি প্লাস অতুলনীয়। আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগল হাঁস মুরগির ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন রেনাভিট ডিবি প্লাস পাউডার। তাই খামারি ভাইয়েরা আপনার গরু মোটাতাজাকরণ এবং দুধ বৃদ্ধির ক্ষেত্রে রেনাভিট ডিবি আজই ব্যবহার করুন।